আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু গোটশিপ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটু ফার্মটা ঘুরে দেখাই। আর ফার্ম ঘুরতে ঘুরতে একটু বলি আপনাদেরকে, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইবের পাশাপাশি অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আমি অনেকদিন ধরে দেখছি আসলে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন 90% মানুষ কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। তো আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা আর আমাদের পাশে থাকবেন। যারা খামার করতে চান নতুন করে বা ছাগল সম্পর্কে আগ্রহী, তাদের জন্য অবশ্যই আমাদের ভিডিওগুলো উপকারী হবে। তো চেষ্টা করবেন যেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমাদের ফার্মের অবস্থা আজকে। এ হচ্ছে বিটল ক্রস, বেশ সুন্দর ছাগলটা। তার চোখ দেখলে বুঝতে পারবেন আপনারা, এ তার চোখ, চারপাশে সাদা মার্বেলের মতো। এই যে এখানে একটা মুন্ডি ছাগল আছে আমাদের, এটা হচ্ছে মুন্ডি ছাগল, আর এটা তার বাচ্চা। আর এই ছাগলটা হচ্ছে একটা শিরোহী ক্রস ছাগল, এরও বাচ্চা আছে, বড় হয়ে গেছে আসলে। এটা একটা হরিয়ানা বাচ্চা, দেখেন। আর কানে ট্যাগ দেখছেন, ট্যাগ নিয়ে তো আলাদা করে ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমাদের চ্যানেলে আছে। আর এখানে বেশিরভাগই যে ছাগলগুলো আছে ওগুলো সবগুলো এখনও প্রাপ্তবয়স্ক হয়নি, ছাগি বাচ্চা আর কি, এখনও 7 মাস 8 মাস এরকম হয়েছে। তারপরে আমাদের এখানে কিছু প্রেগনেন্ট ছাগল আছে, যেমন এটা, সে কিন্তু প্রেগনেন্ট ছাগল। দেখেন বেশ সুন্দর, কিন্তু ছাগলটা কিন্তু প্রেগনেন্ট। এটা মিউতি তোতা বলে এটাকে আসলে। এই যে আরেকটা, এটাও কিন্তু খুব ভারী প্রেগনেন্ট, অল্প কিছুদিনের মধ্যে হয়তো বাচ্চা দিয়ে দিতে পারে। আর এই হচ্ছে আমাদের হরিয়ানার পরিবার, তার বাচ্চা কাচ্চা নিয়ে রেস্ট করছে সে। বাচ্চাগুলো বেশ সুন্দর মাশাআল্লাহ। এটাও একটা হরিয়ানা পাঠা। আর তারপরে আছে আমাদের কিংকে তো সবাই চিনেনি, যারা যারা আমাদের ভিডিওতে অ্যাক্টিভ। বেশ রাগী কিন্তু সে। এখানে আমরা আসলে 4টা শেডে বিভক্ত করছি আমাদের ফার্মটা, যেখানের মধ্যে যারা প্রথম যে শেডটা আছে ওখানের মধ্যে সব খাসি আছে, আর আমাদের পাঠাটা আছে। আর এই শেডটা যেটা আছে এখানের মধ্যে সবগুলা বেশিরভাগ প্রেগনেন্ট ছাগলগুলো, তাদেরকে এখানে রাখা হয়েছে, সব মা ছাগল। আর 3 নাম্বার শেডে যারা আছে ওরা হচ্ছে সব যারা বাচ্চা হয়েছে, বাচ্চা দিয়ে ফেলছে ওরকম ছাগল। আর লাস্ট শেডে কিছু এখনও উপযুক্ত হয়নি,
ব্রিডিংয়ের জন্য ওই টাইপের ছাগলগুলো লাস্ট শেডে রাখছি। আর একটা ছোট করে শেড রাখছি, যেটাকে আমরা আইসোলেশন শেড বা কোয়ারেন্টাইন শেড বলি। সেটাতে আমরা বাইরে থেকে কোনো যদি ছাগল আনি তাহলে সেগুলো ওখানে রাখা হয় 14 দিনের জন্য। তো 14 দিনের জন্য রাখলে যেটা হবে যে ওগুলো আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। যদি তারা কোনো বাইরে থেকে কোনো অসুস্থতা নিয়ে আসে তাহলে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। এরপর আমরা মেইন শেডে তাদেরকে ঢুকাতে পারবো। দেখেন, এটা একটা গারল ভেড়া। তো ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।